পরের খবরে চোখ রাখবো। কাঠের চুল্লির দিন শেষ, পরিবেশ দূষণের হাত থেকেও মুক্তি। তারকেশ্বরের একটা বড় অংশের মানুষের দীর্ঘদিনের দাবি মেনে তৈরি হলো বৈদ্যুতিন চুল্লি। বৈদ্যুতিন চুল্লি ছিল না এলাকায়। সপ্তাহ করতে যেতে হতো অনেকটা দূর। খোলা আকাশের নিচে চলত সপ্তাহ। একদিকে পরিবেশ দূষণ, অন্যদিকে এর প্রভাব পড়ত সাধারণ মানুষ থেকে ছোট ছোট শিশুদের মনেও। গোঘাট, পুরসুরা, তারকেশ্বর, ধনেখালি, সিঙ্গুর, নালিকুল, হরিপাল সহ বিস্তীর্ণ এলাকার মানুষ এবার হাতের সামনে পেয়ে যাবে বৈদ্যুতিন চুল্লি। তারকেশ্বর পুরসভার 8 নম্বর ওয়ার্ডে বিপিআর গেটে লাল পাখা শ্মশানে গড়ে উঠেছে 2 চুল্লি বিশিষ্ট বৈদ্যুতিক সপ্তাহ চুল্লি। পরিবেশ দূষণ তো কম হবে, যাই হোক এখন মানে পড়ানো হতো শবদাহ, সেটা বাচ্চারাও দেখতো, ওর থেকে একটা ভালো জিনিস হচ্ছে। আর এদিকে তো দিয়ারা পর্যন্ত চুল্লি নেই, আর ওদিকে আরামবাগ পর্যন্ত চুল্লি নেই। এখানে সবাই উপকৃত হবে, খুব কম সময় এবং কম খরচাতেও মনে হয় মানে দাহ করা যাবে। দীর্ঘদিন ধরে ওইখানে কাঠের চুল্লিতে দাহ হওয়ার জন্য পরিবেশ দূষণ হতো, তারপরে একটা করুণ দৃশ্যেরও ব্যাপার আছে, বাচ্চা কাচ্চারা শিশুরা ভয় পায়, হ্যাঁ এইসব হয়, তারপর খরচাও প্রচুর। সেই জন্য আমাদের এই ইলেকট্রিক চুল্লি হওয়াতে আমরা ভীষণ খুশি। প্রকল্প রূপায়ণে মোট ব্যয় হয়েছে 1,21 লক্ষ টাকা। এলাকার সামগ্রিক উন্নয়নে এই চুল্লি নির্মাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছে পুরসভা। তারকেশ্বরে আমাদের চুল্লির অভাব ছিল, দুটি উনুন বিশিষ্ট একটি চুল্লি প্রায় 1,20 লক্ষ টাকা ব্যয়ে আমাদের পৌর এলাকায় সেটা এই জানুয়ারি মাসের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে। বাঁচবে সময়, বাঁচবে অর্থ, বাঁচবে পরিবেশও। খুশি তারকেশ্বরের সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, জি 24 ঘন্টা।